ওয়াও, রেড কালার একটি বাস্কেট, আর এই বাস্কেটেই আমি সব ভেহিকেলগুলোকে কালেক্ট করব। তো বন্ধুরা চলো শুরু করি। গাইস দেখো, আমি কিন্তু বাস্কেটের পাশেই দেখে ফেলেছি একটি আইসক্রিম কার। ওয়াও, চমৎকার একটি ভেহিকেল। দেখো 4 চাকার এই আইসক্রিম কারটি পিঙ্ক কালারের সাথে রয়েছে আর হোয়াইট কালারের সাথে রয়েছে এই আইসক্রিম কার। তোমরা চাইলে এটি ফুড কার বলতে পারো। ওয়াও, ভেরি নাইস। দেখো আমি এটিকে কালেক্ট করে নেব এই বাস্কেটে। তারপরে নেক্সট আরেকটি দেখো, ওয়াও, একটি টয় হেলিকপ্টার। অসাধারণ সুন্দর এই কালারটি। দেখো রেড আর পিঙ্ক কালারের সাথে রয়েছে একটি টয় হেলিকপ্টার। দেখো অসাধারণ এই 4 পাখার এই হেলিকপ্টারটি, সুন্দর একটি ফানি মডেলের হেলিকপ্টার। তো আমি হেলিকপ্টারটি কালেক্ট করব। গাইস তারপরে দেখি কি রয়েছে। ওয়াও, সত্যি একটি পুলিশ জিপ। আর এই পানির ভিতরে পুলিশ জিপটি দেখো একেবারে সুন্দর, অসাধারণভাবে রয়েছে। আমি এই পুলিশ জিপটিকে একটু চালিয়ে নেব। ওয়াও, দেখো 4 চাকার এই পুলিশ জিপটি কত সুন্দর। আমি কিন্তু চালিয়ে দেখিয়েছি তোমাদেরকে এই 4 চাকার পুলিশ জিপটি, একেবারে রিয়েলিস্টিক একটি পুলিশ জিপ। আমি এই পুলিশ জিপটিকেও কালেক্ট করে নেব বাস্কেটে করে, দেন চলে যাব একটু সামনে। দেখো এখানে কিন্তু একটি ডাম্প ট্রাক। ওয়াও, কত সুন্দর একটি 4 চাকার ডাম্প ট্রাক। দেখো অসাধারণ এই রেড কালারের ডাম্প ট্রাকটি, 6 হুইলের সাথে রয়েছে এই ডাম্প ট্রাকটি। আর আমি একটু চালিয়ে নেব এই ডাম্প ট্রাকটি। ওয়াও, দেখো সুন্দর এই ডাম্প ট্রাকটি। আমি ট্রাকটিকেও কালেক্ট করে নিলাম। নেক্সট চলে যাব আরেকটি ভেহিকেলের কাছে। ওয়াও, দেখো গাইস, একটি টার্জান কার, স্পোর্টস মডেলের একটি টার্জান কার। দেখো ওয়াও, সুন্দর অসাধারণ এই টার্জান কারটি। দেখো ওয়াও, সত্যি সুন্দর এই টার্জান কারটি, 4 চাকার সাথে রয়েছে এই টার্জান কারটি। আমি কালেক্ট করে নেব। তারপরে চলে যাব দেখো পানির ভিতরে। পানির ভিতরে দেখো, ওয়াও, ট্রাক। সুন্দর একটি ইয়েলো রঙের ট্রাক। দেখো এটি কিন্তু একটি মিক্সচার ট্রাক, আর এই মিক্সচার ট্রাকটি কিন্তু আমি পানির ভিতরে পেয়েছি। ওয়াও, ভেরি নাইস। দেখো ইয়েলো কালারের 6 হুইলের এই মিক্সচার ট্রাকটি, সুন্দর, সত্যি সুন্দর এই ট্রাকটি। আমি কালেক্ট করে নিব। তারপরে দেখো গাইস, এখানে কিন্তু দেখতে পেয়েছি একটি রেসিং কার। ওয়াও, সুন্দর রেড কালারের একটি রেসিং কার, অসাধারণ কালারের সাথে রয়েছে রেসিং কারটি। দেখো ব্লু কালারের এই চাকাগুলোর সাথে রেসিং কারটি বেশ মানিয়েছে। আর এই রেসিং কারটি কিন্তু আমি নিয়ে নেব কালেক্টিং বাস্কেটে। তারপরে দেখো এদিকে, ওয়াও, অসাধারণ একটি হেলিকপ্টার। দেখো টয়েস এই হেলিকপ্টারটি অসাধারণ কালারের সাথে রয়েছে, একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার। ওয়াও, আমি কিন্তু সোজা বাস্কেটে রেখে দেবো হেলিকপ্টারটি। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।